আসসালামু আলাইকুম গাইস, আরটিভির পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে পুরো একটা ফুল সেটআপ রাখা আছে 2:1 এর। পূর্বের আসলে আমার অনেকগুলো ভিডিও আছে 2:1 এর, অনেকগুলো ফুল সেটআপের আছে, অনেকগুলো আবার সিঙ্গেল পার্টে আছে, অনেকগুলো শুধু অ্যাম্পের আছে। তো এই মডেলটা আমার এই ডিজাইনটা মূলত আমি আসলে অনেক জায়গায় ডেলিভারি দিয়েছি, কিন্তু হয়তোবা এটার ফুল সেটআপের ভিডিওটা দেওয়া হয়নি। তো আজকে আরেকটা জিনিস আপনাদেরকে আমি দেখাবো, সেটা হচ্ছে যে আমার পূর্বে অনেকগুলো ভিডিওতেই কোনো সাউন্ডের ভিডিও ছিল না, যে এগুলো থেকে আসলে কেমন সাউন্ডটা দিচ্ছে, এটার বেস কোয়ালিটিটা কেমন এবং ভোকালের সাউন্ডটা কেমন। তো আজকে আপনাদেরকে আমি সাউন্ডের একটা ডেমো দেখাবো, ইউটিউব ফ্রি মিউজিক চালিয়ে একটা ভিডিও দেবো ইনশাআল্লাহ। তো এটার টোটাল স্পেসিফিকেশনটা পূর্বের যে ভিডিওগুলো আছে ওগুলো আপনারা দেখবেন, ওগুলোতে বিস্তারিত সব দেওয়া আছে। তারপরে আমি বলি যে পূর্বে উপরে এটা হচ্ছে 2:1 এর এমপ্লিফায়ার, 6 ইঞ্চি ড্রাইভারের 2টা ভোকাল এবং উপরে টুইটার আছে, যেটা থেকে আপনার চমৎকার এবং ক্রিস্টাল ক্লিয়ার একটা ভোকাল বের হবে, এবং এই পাশের থেকেও খুবই চমৎকার একটা বেস বের হবে, মিষ্টি একটা বেস বের হবে দুই পাশের ভোকাল থেকে। আর মাঝখানে যে পায়োনিয়ার সাবটা দেখতে পাচ্ছেন, এটা 312 D4 মডেলের, এটার চমৎকার বেস, এক্সট্রিম লেভেলের বেস অ্যান্ড ভোকাল। তো এগুলো থেকে আসলে আমার এই সেটআপগুলো মূলত এই যারা অনেক বেশি বেস পছন্দ করে, মূলত যারা বেস লাভার, এগুলো মূলত আসলে তাদের জন্য, এবং ভোকালটাও ঠিক একদম ক্রিস্টাল ক্লিয়ার একটা ভোকাল পাবেন। আর আমার প্রত্যেকটা সেটআপে আমি বলি যে আমার এই সেটআপ দিয়ে যখন আপনারা এলইডি টিভি কানেক্ট করে মুভি দেখবেন, মনে হবে যে সিনে কমপ্লেক্সে বসে আছেন, এরকম একটা ফিল পাবেন। তো চেষ্টা করছি আপনাদের জন্য সবসময় ভালো কিছু দেওয়ার জন্য। তো আজকে আর বেশি কথা বাড়াবো না, আজকে আপনাদেরকে আমি সাউন্ডের ডেমোটা দেবো, যেটা আপনারা দয়া করে সবাই আপনারা একটু হেডফোন দিয়ে শুনবেন, তাহলে হয়তো কিছুটা হয়তো বুঝতে পারবেন যে সাউন্ডের, কারণ ফোনের বেজের ভিডিওটা কিন্তু অতটা প্রপারলি যেটা আসা সেটা কিন্তু সম্ভব না, কারণ এটা থেকে অনেক বেজ তৈরি হয়, যার জন্য হয়তোবা বেজের সাউন্ডটা হয়তোবা প্রপারলি আপনারা নাও বুঝতে পারেন, তারপরেও কিছুটা আইডিয়া করতে পারবেন যে কিরকম বেস দিচ্ছে এটা থেকে। তো চলুন তাহলে আর কথা বাড়াচ্ছি না, আমি সাউন্ডের টেস্ট দিচ্ছি। প্রথমে আমি এটা আমার লাইন করা আছে পিছনে সব কিছু, আমি প্রথমে এটা অন করছি। খুবই সিম্পলি অপশন, এটা মাস্টার ভলিউম স্টিরিও, এটা বেজ স্টিরিও, এটা মিড, এটা হচ্ছে ট্রিবল, এটা হচ্ছে সাব ভলিউম, এটা সাব ফ্রিকোয়েন্সি, অক্স অ্যান্ড ব্লুটুথের অপশন সুইচ এটা। আর এটা আমার আরটিভি ব্র্যান্ডের লোগো লাগানো আছে, সুন্দর ব্ল্যাক কালারের, খুবই চমৎকার শাইনি। আর আমার এইগুলা তো আপনারা জানেন যে এগুলা আমার সব কিছুই লং লাস্টিং, এবং এগুলো সব কিছু হচ্ছে ক্যাবিনেটগুলো, এগুলো ওয়াটারপ্রুফ, যেটা আপনারা লং টাইম ব্যবহার করতে পারবেন, এবং যে কোনো লিকুইড কোনো কিছু দিয়ে আপনারা এটাকে ওয়াশ করতে পারবেন। এখানে ময়লা পড়ে গেছে, যে কোনো লিকুইড কিছু দিয়ে আপনারা এটাকে ক্লিন করতে পারবেন। আর আমার এই টোটাল এই সেটআপের ওয়েট হচ্ছে 45 কেজি, মানে টোটাল 45 কেজি ওয়েট হবে। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন তাহলে এটা সাউন্ডের ভিডিও দিচ্ছি। প্রথমে আমি এটা অন করে নিচ্ছি, সেটা অন হয়ে গেল, আপনারা একটু সাউন্ড পাচ্ছেন, ওইটা ফ্যানের সাউন্ড, পিছনে ফ্যান আছে, কুলিং ফ্যান, আর হচ্ছে কিছু রিলে আছে ভিতরে, যেটা রিলের সাউন্ডটা হলো। এমনি কিন্তু কোনো সাউন্ড নেই, কোনো সাউন্ড নেই। আর এখানে সাবের কোনো সাউন্ড নেই। আমি আপনাদেরকে জাস্ট ভিডিওটা অন করে আমি দেখাচ্ছি।